Hey guys, it's me Rafi and welcome to my another video. আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রোডাক্টের রিভিউ করতে যাচ্ছি। এটা হলো একটা রোবট। ইটস আ রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার যেটা আপনার ঘরের সমস্ত ময়লা পরিষ্কার করে ফেলবে। আপনার আর এখন হাত দিয়ে ঘর পরিষ্কার করতে হবে না, মানে নর্মাল ভ্যাকুয়াম দিয়ে। সো ইটস আ রোবোটিক ভ্যাকুয়াম ক্লিনার। এটা ঘরের যে কোনো কর্নারের ময়লাটা একদম পরিষ্কার করে দেবে এবং ঘরে যদি বিড়াল বা যদি আপনার পেট থাকে, সো পেটের যে ময়লা টয়লা মানে চুল হেয়ার এগুলো সব কালেক্ট করে দেবে। মানে খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট হতে চলেছে এই রোবোটিক ভ্যাকিউম ক্লিনারটা। সো এর নাম হলো ইউফি ক্লিন এক্সেট প্রো। ইটস আ রোবোটিক ভ্যাকিউম ক্লিনার অ্যান্ড ইটস গ্রেট। সো আজকের ভিডিওতে আমরা এই প্রোডাক্টটির একটি আনবক্সিং এবং ওভারভিউ টাইপ ভিডিও করব। তো কথা না বলে চলুন শুরু করি। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো এই ইউফি এক্সেট প্রোর একটা বক্স। সো এখন আমরা এটাকে আনবক্সিং করব। আনবক্সিং করার পর আমরা ফার্স্টে পাচ্ছি এই যে একটা ইউজার ম্যানুয়াল। আমি বলবো অবশ্যই এটা পড়ে নেবেন। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একটি ক্লিয়ার ওয়াটারপ্রুফ প্যাড। এটা মূলত কোন জায়গায় বসে সেটার সামনে দেখাবো। সো তারপরে আমরা পাচ্ছি মেইন জিনিসটা, আমাদের মেইন গিয়ার, আমাদের রোবোটিক ভ্যাকিউম ক্লিনার। সো এটাকে সরিয়ে আমরা পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাপিং মডিউল। সো এটা এই ইসে লাগে, এই ভ্যাকিউম ক্লিনারে লাগে। সো লাস্টে আমরা পাচ্ছি এই যে একটা ক্লিনিং কিট, ছোটো একটা, জাস্ট আমাদের ভ্যাকিউমে যদি ময়লা টলা থেকে থাকে সো আমরা এটা দিয়ে পরিষ্কার করে বের করে ফেলতে পারবো। সো ভালো। তো লাস্টে আমরা এটা উঠে এটাকে তুলেই পাচ্ছি আমাদের মেইন জিনিসটা, আমাদের সেলফ এমটি স্টেশনটা। আপনি এটাকে চার্জিং স্টেশনও বলতে পারেন। মানে এখানে এটা ময়লাগুলো ফেলেও দেয় এবং চার্জ হয়। তো এর মধ্যে আমরা পাচ্ছি 2.5 লিটারের একটা ব্যাগ। সো এটার মধ্যে মূলত ডাস্টগুলো স্টোর হয়, যেটা এই যে আমাদের ভ্যাকুয়ামটা ক্যারি করে যে ময়লাগুলো সেগুলো এখানে স্টোর হয়। সো এটা 2.5 লিটারের এবং এটা একদম ডাস্টপ্রুফ এবং খুবই ভালো কোয়ালিটির, ব্যাকটেরিয়া মুক্ত। তো হ্যাঁ, এবং লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো চার্জিং কর্ড, সো মানে পাওয়ার কর্ড, সো ইয়ার জন্য, কানেকশনের জন্য। তো হ্যাঁ, এই তো ছিল বক্সের আইটেম এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব আপনি এই বক্সে পেয়ে যাবেন এবং এগুলো আপনাকে একে একে সেট আপ করতে হবে। তো এই ইউফি এক্সেট প্রোর বিল্ড কোয়ালিটি নিয়ে বলতে গেলে এটা ম্যাক্সিমামই প্লাস্টিক বিল্ডের এবং কিছু কিছু জায়গায় অ্যালুমিনিয়াম বা মেটাল টাইপের কিছু রয়েছে। সো হ্যাঁ, এটার যে মানে ওভারঅল লুকটা আছে, লুকটা কিন্তু জোস, মানে খুবই বিউটিফুল লুকিং এবং এটা 360 ঘুরে ঘুরে ময়লাগুলো ক্লিন করে। সো এখানে একটা প্রবলেম কি, এটা বড় টাইপের ময়লাগুলো ক্যাপচার করতে পারে না। ধরুন ছোট বালি টাইপের ময়লাগুলো বা গুঁড়া টুড়া, চুল টুল ইত্যাদি খুব ভালো করে এটা ক্যাপচার করতে পারে। সো একটু বড় ময়লা এটা ধরতে পারে না। সো এটা একটা ট্রাভেল। সো এখন এই যে আপনার যে এমটি স্টেশন, সেলফ এমটি স্টেশন, এটা কেন বলা হচ্ছে, সো এটাকে আগে দেখাই। সো আপনি জাস্ট এই যে ডাস্টবিন মানে এমটি স্টেশনটাকে আপনি জাস্ট এখানে লাগাবেন। সো এটা চার্জে দেবেন পাওয়ার কর্ডটা। সো তারপরে এটা কী হবে, এটা নিজে থেকেই যখন ময়লাগুলো কালেক্ট করবে, এটা এইভাবে ঘুরে ঘুরে ময়লাগুলো কালেক্ট করবে। সো তখন এটা নিজে থেকেই এই ময়লাগুলো এই মানে এই স্টেশনে, সেলফ এমটি স্টেশনে লাগিয়ে দেবে এবং তখন এটা নিজে থেকে ময়লাগুলো এটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে ঢুকে যাবে। তখন আপনি এই ময়লাগুলো ফালিয়ে দেবেন বাহিরে এবং এটা 45 ডেজ পর্যন্ত ময়লাগুলো কালেক্ট করতে পারে এবং এটা খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ। ইট ইজ এ 2.5 লিটার ব্যাকটেরিওস্ট্যাটিক ব্যাগ। So you could store the dust or debris up to 45 days safely. What more, the empty frequently setting provides you the customized experience. মানে আপনি নিজে থেকেও করতে পারেন, মানে আপনার এটা অটোমেটিক যদি না চাই আপনি নিজে থেকে এখান থেকে বের করে এই ময়লাগুলো ফেলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার যে এই আমাদের যে রোবোটিক ভ্যাকিউম ক্লিনার রয়েছে, এই যে এটা এখানে টান দিলে আপনি দেখতে পাবেন এখানে একটা মানে স্টেশন রয়েছে, এর মধ্যেই ময়লাগুলো ক্যাপচার করা হয় মানে এবং এটা রিস্টোর হয়। সো এটা বেশ বড় এবং এখানে দুটো পার্ট রয়েছে, আপনি এই যে ময়লাগুলো নিজে থেকেই ফেলতে পারেন। আর এটা এই যে এখানে চাপ দিলে এটা অন হয়ে যাবে। ও হ্যাঁ, যেটা আমি বলিনি, এই যে আমাদের যে যে ভ্যাকিউম রোবোটিক ভ্যাকিউম ক্লিনারটা আছে, এটা চালানোর জন্য একটা অ্যাপের দরকার পড়ে। সো এই অ্যাপসটা এটা হলো ইউফি ক্লিন। সো এটা আপনি ওই অ্যাপেলের অ্যাপ স্টোর এবং অ্যান্ড্রয়েডের প্লে স্টোর দুই জায়গাতেই পেয়ে যাবেন। সো আপনি এটাকে ডাউনলোড করবেন এবং এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনি সেট আপ করবেন। বেশ ইজি প্রসেস, আপনার কোনো প্রবলেম হবে না। সো এখানে জাস্ট আপনি এক্সেট প্রো এটাকে সিলেক্ট করে দেবেন, দেন দেখবেন যেটা সুন্দর মতো কানেক্ট হয়ে যাবে এবং তখন এটা
ঘরটাকে ম্যাপিং করে নেবে যে হ্যাঁ ঘরের কতটুকু আছে, এবং এখান থেকে আপনি সিলেক্টও করে দিতে পারেন যে কোন কোন জায়গাগুলো এটা করবে। তো হ্যাঁ, এই যে ম্যাপ আপনি জাস্ট এখানে অন করে দেবেন, মানে ক্লিক করবেন, দেন দেখবেন এটা অন হয়ে যাবে এবং এটা সুন্দরভাবে 360 ওয়েতে আপনার ঘরগুলো একদম ঘরের কোনা কাঞ্চি থেকে শুরু করে এভরিথিং এটা পরিষ্কার করে দেবে। এবং হ্যাঁ, আমি যেটা আগে বলেছি এটা বড় টাইপের ময়লা করতে পারে না, so it has some travel to big size dust, but it can easily clean like a little dust like ধুলাবালি। সো এগুলো সেটা আরামসে করতে পারবে, কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবং হ্যাঁ, এই যে যে এটা আছে এটা খুবই ভালো। আর এই যে এখানে যে এটার যদি কিছু আমি মেইন পয়েন্টস নিয়ে বলি, এখানে আইপ্যাড লেজার নেভিগেশন আছে এবং এটা কিন্তু লেটেস্ট আইফোনে ব্যবহার করা হয়েছে। এখানে টুইন টারবাইন সেকশন, সো এখানে আছে এখানে এটা আরও ভালো করে ক্লিন করতে পারে। সো এটা 1.8 টাইমস ক্লিনিং পারফরমেন্স অর কার্পেট লিভিং নাথিং ইন বিটুইন, মানে কার্পেটের উপর এটা ভালোভাবে করতে পারে। এবং এই যে অটো ডিটাচিং রোলার ব্রাশ, সো এটা কি করবে আপনার যে পেট বিভিন্ন পোষা প্রাণীর যে পশমগুলো থাকে সেগুলো সুন্দর মতো কালেক্ট করতে পারবে, সো কোনো প্রবলেম হবে না। এবং এই যে যেটা বলেছিলাম আইপ্যাড লেজার নেভিগেশন আছে, যার ফলে এটা খুবই ভালো কাজ করে, মানে নেভিগেশনটা ভালো, মানে এটা যদি দেখে খাবারের কোনো বস্তু তখন সেটা ধরবে না। সো এবং তারপরে যেটা আরও একটা মেইন ফিচার, যেমন সেলফ এমটি স্টেশন, মানে আপনার নিজে থেকে করতে হচ্ছে না। আপনি যদি চান এটা মানে করতে চান না যে হ্যাঁ ময়লাটা হাতে ধরবো, কোনো সমস্যা নাই। এই যে সারাদিন যে রোবট ভ্যাকিউম ক্লিনার যেটা ক্লিন করলো, মানে যে ময়লাগুলো স্টোর করলো সেটা নিজে থেকে সেখানে গিয়ে লাগিয়ে দেবে এবং নিজে থেকে সে চার্জ করবে, জাস্ট অন থাকা লাগবে। সো এটা খুবই ভালো, এটা খুবই ভালো। তারপরে যে লাস্টে এখানে এআই ম্যাপ 2.0 আছে। সো এটা যেহেতু আমার প্রথম এরকম টাইপের প্রোডাক্টের রিভিউ, সো আমি হয়তো ম্যাক্সিমাম কিছু ওইভাবে হাইলাইট করতে পারিনি, বাট অনেস্টলি ইট ইজ আ গুড প্রোডাক্ট, আই লাইক ইট। অ্যান্ড টোটালি এখানে যে মানে এই যে এটার আমাদের যে ইউফি ক্লিন এক্সেট প্রো, এটার যে দাম রয়েছে, এর দাম রয়েছে $650 মতো। বাট এর ফিচার্সের মানে এই সমতুল্য ফিচার্সের আশেপাশে যেসব এইরকম রোবট ভ্যাকিউম ক্লিনারগুলো আছে সেগুলোর দাম কিন্তু বেশ বেশি। যেমন আমি দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি দিয়েছি, তার দাম কিন্তু এর থেকে অনেক বেশি, প্রায় প্রায় কত প্রায় $150 ডিফারেন্স রয়েছে। যেমন সো আমার মতে এটা সেই হিসাবের কম্পেয়ার করলে এটা বেশ ভালো একটা প্রোডাক্ট। আপনি ইউ ক্যান পারচেজ দিস প্রোডাক্ট, অ্যান্ড ডেসক্রিপশন বক্সে অবশ্যই চেক করবেন। ইট ইজ আ হাইলি রেকমেন্ডেড প্রোডাক্ট, ইউ ক্যান পারচেস ইট। সো আজকের মতো আমি এখানেই বিদায় নেব এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।